Hello dear students, welcome to my channel The Tilok Tutorials. I hope you are all fit and fine. Today I am here to discuss about a very important chapter of English grammar, which is active and passive voice of interrogative sentences. In the previous class, I have discussed about the active and passive voice of assertive sentences in present tense, past tense and future tense. If you have not seen those videos yet, then check it in the description section. The link has been given there. And today in this class, I am going to discuss about the active and passive voice of interrogative sentences. Because if you want to speak English fluently without any grammatical mistake, then you must learn about active and passive voice. So let's start the class. Our today's topic of discussion is active passive voice of interrogative sentences. Active and passive of interrogative sentences. Interrogative sentences are also called questions. Interrogative sentences are also called questions. মানে এগুলোকে আমরা প্রশ্ন বলে থাকি ঠিক আছে interrogative sentence কে আমরা প্রশ্ন বলি ঠিক আছে এবারে এই question কে আমরা দুভাগে ভাগ করতে পারি We can divide questions into two types. Yes, no questions. Have or no suchok questions. And WH questions. We can divide questions into two types. Yes, no questions and WH questions. Yes, no questions are formed by using auxiliary verbs. And what are the auxiliary verbs? Yes, no questions. Auxiliary verb diye amra toiri kori ebong shei auxiliary verb kon guli? Verb do, okay. Verb do, do, does, and did. এই তিনটি verb হচ্ছে verb do ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং এগুলোকে আমরা কি বলি auxiliary verb বা helping verb ঠিক আছে এরপরে আসছে verb be এর মধ্যে পড়ছে am, is, are was আর ওয়ার এম ইজ আরটা হচ্ছে প্রেজেন্ট টেন্স তাই প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করি আর ওয়াজ ওয়ারটা হচ্ছে পাস্ট টেন্সে আমরা ব্যবহার করি ঠিক আছে এরপরে আসছে ভার্ব হ্যাভ ভার্ব হ্যাভ এর মধ্যে পড়ছে হ্যাভ হ্যাজ আর হ্যাড এই তিনটি ভার্ব হচ্ছে ভার্ব হ্যাভ এর ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং হ্যাভ আর হ্যাজ ভার্বটা আমরা হচ্ছে প্রেজেন্ট টেন্সে ব্যবহার করি আর হ্যাডটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করি ওকে এরপরে আসছে মোডাল ভার্ব মোডাল ভার্বও অক্সিলারি ভার্বের ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং এই মোডাল ভার্বগুলি কী কী ক্যান কুড উইল উড মে মাইট শ্যাল শুড ওকে ইউজ টু or ought to used to and ought to these are all examples of modal verbs এগুলো হচ্ছে modal verbs এর উদাহরণ এবং এগুলি আমরা yes no question তৈরির ক্ষেত্রে ব্যবহার করি আর wh question এর ক্ষেত্রে কি হয় আমরা wh questions মানে wh words ব্যবহার করি এই wh questions তৈরি করার জন্য এই wh words কোনগুলো which where what why how okay তারপর হচ্ছে whom whose etc এইগুলো হচ্ছে wh words এবং এই words গুলো দিয়ে আমরা wh question তৈরি করি but today in this class I am going to discuss about active passive of yes no questions এই ক্লাসে আমরা এখন yes no questions এর active passive voice কিভাবে করব আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব ঠিক আছে এখন আমরা প্রেজেন্ট টেন্সের হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস কিভাবে চেঞ্জ করব কোয়েশ্চেনের ক্ষেত্রে সেটা নিয়ে আলোচনা করব নাও উই আর গোইং টু ডিসকাস অ্যাবাউট অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস অফ ইন্টারোগেটিভ সেন্টেন্সেস ইন প্রেজেন্ট টেন্স
Present tense means first we are going to discuss about present simple tense. Present simple tense example ki hote pare, he helps me she amake sahajjo kore, eta assertive sentence mane statement eta ekta. Ebar etake jodi amra proshno toiri kori, etake diye jodi amra proshno toiri kori tale ki hobe, tale amake ki korte hobe, helps jehetu ache eta present tense e ache jeno verb er sheshe s by es boshate hoy actually, thik ache. মানে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার নাউন, থার্ড পার্সন সিঙ্গুলার প্রোনাউন এখানে ব্যবহার করা হয়েছে, ওকে। তারপরে যে ভার্বটা বসে তার সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়, তাহলে এখানে এস বসেছে, হি হেল্পস মি, ঠিক আছে। মি ইজ দ্য অবজেক্ট, হি ইজ দ্য সাবজেক্ট, হেল্পস ইজ দ্য ভার্ব, অ্যান্ড মি ইজ দ্য অবজেক্ট, ওকে। এবার এটাকে যদি আমরা প্রশ্ন তৈরি করি তাহলে কী হবে, এখানে হেল্পস আছে মানে ডাজ নিয়ে আসতে হবে, ডাজ বসাতে হয়। যদি ভার্বের শেষে এস বা ইএস থাকে তাহলে আমাকে ডাজ নিয়ে আসতে হবে অক্সিলারি ভার্ব, এটাকে প্রশ্ন তৈরি করতে, ইয়েস নো প্রশ্ন তৈরি করতে গেলে আমাকে ডাজ নিয়ে আসতে হবে। তাহলে ডাজ, এবারে সাবজেক্ট বসবে ডাজ ই, ডাজ ই, এবারে হেল্প শুধু হেল্প বসবে, কারণ এখানে এসের জন্য আমরা ডাজ নিয়ে এসেছি। তাহলে ডাজ ই হেল্প, শুধু হেল্প বসবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে কোনো এস বা ইএস ছাড়াই। তাহলে ডাজ ই হেল্প মি, ওকে, এটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন। এবারে এই ইয়েস নো কোয়েশ্চেনকে আমরা, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এটা কোন ভয়েসে আছে, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে। এবারে এই ইয়েস নো কোয়েশ্চেন থেকে আমরা কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব সেটা দেখব, ঠিক আছে। তাহলে এখানে ডাজটা বসেছে, হি হচ্ছে সাবজেক্ট, হেল্পটা হচ্ছে ভার্ব, মিটা অবজেক্ট। তাহলে মি অবজেক্ট, আমরা জানি ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়। তাহলে আই, আই, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু এখানে প্রশ্ন আছে, এটা একটা ইয়েস নো কোয়েশ্চেন, তাই জন্য আমাকে সাবজেক্টের আগে হচ্ছে ভার্ব বসাতে হবে। তাহলে এখানে যেহেতু এটা প্রেজেন্ট সিম্পল টেন্সে আছে, আই লিখেছি, তাহলে আই এর আগে কী হবে, অ্যাম বসবে। আই সবসময় প্রেজেন্ট সিম্পল টেন্সে আই এর সঙ্গে অ্যাম বসে, ঠিক আছে। তাহলে এখানে অ্যাম বসবে, অ্যাম আই, ওকে, অ্যাম আই, ডাজের সাপোর্টিং আমরা অ্যাম বসিয়েছি, অ্যাম আই। এবারে আছে এই যে ভার্বটা আছে, এই ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে, অ্যাম আই হেল্পড বাই হি আছে, হিম, অ্যাম আই হেল্প বাই হিম, অ্যাম আই হেল্পড বাই হিম, ওকে। ডাজটা চেঞ্জ হয়ে অ্যাম হয়ে গেল এখানে, আর হিটা হিম হয়ে গেল, আর ভার্বটা এখানে চেঞ্জ হলো, ঠিক আছে। তাহলে এখানে ডাজ ই হেল্প মি, অ্যাম আই হেল্প বাই হিম, সে কি আমাকে, ডাজ ই হেল্প মি, সে কি আমাকে সাহায্য করে, তাহলে আমি কি তার দ্বারা সাহায্য পাই, তাহলে অ্যাম আই হেল্প বাই হিম, অ্যাম আই হেল্প বাই হিম। এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ইয়েস নো কোয়েশ্চেনে কীভাবে চেঞ্জ, ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে কীভাবে চেঞ্জ করবো সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে অ্যাক্টিভ প্যাসিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে কীভাবে চেঞ্জ করবো সেই বিষয় নিয়ে আলোচনা করবো। যেমন নাম্বার টু হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে একটা এক্সাম্পল প্রথমে আমরা লিখি, স্টেটমেন্ট হিসেবে যে কোনো একটা বাক্য আমরা লিখছি সেটাকে পরে আমরা ইয়েস নো কোয়েশ্চেন তৈরি করবো এবং সেটাকে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করবো। তাহলে জিনিসটা স্টেপ বাই স্টেপ করলে কী হবে বুঝতে আরও তোমাদের অনেক সুবিধা হবে, ঠিক আছে। একেবারে করলে বুঝতে অসুবিধা হতে পারে, তাই জন্য আমি স্টেপ বাই স্টেপ ভেঙে করাচ্ছি যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়, ঠিক আছে। আচ্ছা, যেমন দ্য বয়েস, সরি, দে আর প্লেইং ফুটবল, দে আর প্লেইং ফুটবল, ওকে, তারা ফুটবল খেলছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এবার এটা, এটা কি আছে, অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে স্টেটমেন্ট একটা, তারা ফুটবল খেলছে। এবারে এটাকে আমরা কোয়েশ্চেন তৈরি করব। তাহলে কোয়েশ্চেন তৈরি করতে গেলে কি হয়, আমাকে অক্সিলারি ভার্ব যেটা আছে বা হেল্পিং ভার্ব যেটা আছে সেটাকে সাবজেক্টের আগে বসাতে হয়। তাহলে আর দে, এবারে প্লেয়িং আছে, প্লেয়িংই বসাবো, আর দে প্লেয়িং ফুটবল, ফুটবল যেটা আছে সেরকম বসে যাবে, ওকে। আর দে প্লেয়িং ফুটবল, এটা হলো ইয়েস নো কোয়েশ্চেন, মানে এই প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে দিতে পারবো, অর্থাৎ ঘাড় নেড়ে বা হ্যাঁ বা না দিয়ে আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবো, ঠিক আছে। এরপরে আমরা এই যে সেন্টেন্সটা লিখেছি ইয়েস নো কোয়েশ্চেনে, এখানে একটা কোয়েশ্চেন মার্ক হবে, আচ্ছা, যেহেতু এটা একটা ইয়েস নো প্রশ্ন তাই জন্য এখানে আমরা কোয়েশ্চেন মার্ক দিয়েছি, আর দে প্লেয়িং ফুটবল। এরপরে আমরা এটাকে ভয়েস চেঞ্জ করবো, কীভাবে করবো, তাহলে এখানে ফুটবলটা হচ্ছে অবজেক্ট, দেটা সাবজেক্ট, আর প্লেয়িংটা হচ্ছে মেন ভার্ব, আর আর্টটা হচ্ছে অক্সিলারি বা হেল্পিং ভার্ব। তাহলে এখন আমরা এখানে এটাকে প্যাসিভ ভয়েসে লিখবো,
তাহলে ফুটবল, ফুটবল আছে, এটা হচ্ছে সিঙ্গুলার নাউন। তাহলে সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে তো আর বসবে না, প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, ফুটবলের আগে তো আর বসবে না, ইজ বসবে, কারণ ফুটবল হচ্ছে সিঙ্গুলার নাউন, তাই জন্য ইজ। এবার আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব, ফুটবল ইজ ফুটবল। এবার আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি করতে হয়, একটা বিং বসাতে হয় প্যাসিভে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে একটা বিং বসাতে হয়। তাহলে ইজ ফুটবল বিং ing from verb third form বসবে, প্লেট ইজ ফুটবল বিং প্লেট বাই কারা খেলছে, তারা, দে ইজ চেঞ্জ ইন টু দেম। ওকে, দিস ইজ অলসো ইন কোয়েশ্চেন, প্যাসিভ ভয়েস অফ ইয়েস নো কোয়েশ্চেন। ওকে, তাহলে ইজ ফুটবল বিং প্লেট বাই দেম, ফুটবল কি তাদের দ্বারা খেলা হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এটা হচ্ছে প্যাসিভ হলো, এটা ছিল অ্যাক্টিভে, আর এটা আমরা লিখলাম প্যাসিভ। এরপরে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ইন্টারগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অ্যাক্টিভ থেকে প্যাসিভ কীভাবে চেঞ্জ করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। নেক্সট নাম্বার থ্রি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা কি জানি, হ্যাভ অ্যাজ বসাতে হয়, কোনো কাজ কিছুক্ষণ আগে শেষ হয়েছে বাট তার রেজাল্ট এখনো বা তার রেস্ট এখনো আছে, এরকম বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করি। এক্সাম্পল, শি হ্যাজ ডান দ্য হোমওয়ার্ক, সে হোমওয়ার্কটা করেছে, শি হ্যাজ ডান দ্য হোমওয়ার্ক, তার মানে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এবারে এটাকে আমরা ইয়েস নো কোয়েশ্চেনে চেঞ্জ করব, তাহলে ইয়েস নো কোয়েশ্চেনে অক্সিলারি ভার্বটা কি করতে হয়, সাবজেক্টের আগে বসাতে হয়। তাহলে হ্যাজ শি, যেন আমার বসে যাবে, হ্যাজ শি, ঠিক আছে, ডান দ্য হোমওয়ার্ক, সরি, এটা হয়ে গেল ইয়েস নো কোয়েশ্চেন। তাহলে এটা ছিল অ্যাসার্টিভ সেন্টেন্স, সেখান থেকে হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স, বা ইন্টারোগেটিভ সেন্টেন্সের কোন ক্যাটাগরি, এটা ইয়েস নো কোয়েশ্চেন আর ইয়েস নো ক্যাটাগরি। ওকে, অর্থাৎ যে প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে দিতে পারি, ঠিক আছে। এরপরে আমরা এই যে ইয়েস নো কোয়েশ্চেনটা লিখলাম, এটাকে আমরা অ্যাক্টিভে আছে, এটা আমরা জানি কি অ্যাক্টিভে আছে, কর্তা যখন নিজেই কাজটি করে তখন সেটা অ্যাক্টিভে থাকে। এবারে আমরা এটাকে প্যাসিভে চেঞ্জ করবো, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে দ্য হোমওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, সেটা সাবজেক্ট, আর হ্যাজ ডান আমরা বসিয়ে দিয়েছি, এটা ভার্ব। আচ্ছা, দ্য হোমওয়ার্ক প্রথমে বসবে না, প্রথমে হচ্ছে আমাকে কি করতে হবে, আমাকে অক্সিলারি ভার্বটা বসাতে হবে, যেহেতু আমরা এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে প্যাসিভ ভয়েস দেখছি। তাহলে হোমওয়ার্কটা আমরা জানি সিঙ্গুলার নাউনের আগে হ্যাজ বসবে, তাহলে হ্যাজ হ্যাজ দ্য হোমওয়ার্ক, সিঙ্গুলার যেহেতু এই জন্য আমরা এখানে হ্যাজ বসাচ্ছি, হ্যাজ দ্য হোমওয়ার্ক, হ্যাজ দ্য হোমওয়ার্ক। এবারে প্যাসিভে অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে আমরা কী নিয়ম শিখেছিলাম, আগে বিন বসাতে হয়। হ্যাঁ, তাহলে হ্যাজ দ্য হোমওয়ার্ক বিন, হ্যাভ বিন হ্যাজ বিন বসে প্যাসিভে, হ্যাজ দ্য হোমওয়ার্ক বিন, এবার এখানে ডান তো অলরেডি লেখা আছে, হ্যাজ দ্য হোমওয়ার্ক বিন ডান বাই সি আছে হার হয়ে যাবে, হ্যাজ দ্য হোমওয়ার্ক বিন ডান বাই হার। তাহলে এটা হলো অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জের নিয়ম ইয়েস নো কোয়েশ্চেনের, ঠিক আছে, এটা হলো প্যাসিভ। তাহলে বোঝা গেল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ কীভাবে চেঞ্জ করব ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে। এরপরে আমরা আলোচনা করব পাস্ট সিম্পল টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ কোয়েশ্চেনের ক্ষেত্রে, অর্থাৎ কোয়েশ্চেনের ক্ষেত্রে কীভাবে পরিবর্তন হবে সেই নিয়ম নিয়ে, ঠিক আছে।